হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে নিয়ে এসেছি পালসার 150 চেনের প্রবলেম। তো দেখেন কিভাবে আমরা চেনের কামটা সলভ করে দেখতে পারি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যদি সাউন্ড দেয় এইভাবে আমরা চেনটা রিপেয়ারিং করব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। কারোবার গাড়ি যদি এরকম চেনের প্রবলেম দেয় তো এই কামটা করবেন, সলভ হয়ে যাবে। যদি চেন টাইট করার যদি অপশন না থাকে 2 টাকা আমরা এক্সট্রা করে দেবো। Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ để không bỏ lỡ những video hấp dẫn.